ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের ছিন্দওয়ারা জেলায় এক মর্মান্তিক ঘটনা দেশজুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। 2 বছরের শিশু যোজিতা ঠাকরে মৃত্যুবরণ করেছে একটি বিষাক্ত কফ সিরাপ সেবনের পর। চিকিৎসক ও তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, শিশুটি যে কফ সিরাপটি খেয়েছিল তাতে বিপজ্জনক রাসায়নিক ডাইইথিলিন গ্লাইকল পাওয়া গেছে, যা সাধারণত শিল্পে ব্যবহৃত হয় এবং মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। নিহত শিশুর পরিবার জানিয়েছে, শিশুটি সাধারণ সর্দি কাশির জন্য স্থানীয় এক ফার্মেসি থেকে কেনা সিরাপটি পান করেছিল। কয়েক ঘন্টার মধ্যেই তার শারীরিক অবস্থা খারাপ হতে শুরু করে। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকেরা তাকে বাঁচাতে পারেননি। পরবর্তীতে স্থানীয় স্বাস্থ্য দপ্তরের তদন্তে জানা যায়, একই ব্যাচের ওই কফ সিরাপ সেবনের পর অন্তত 24 জন শিশুর মৃত্যু ঘটেছে বিভিন্ন এলাকায়। ভারতের কেন্দ্রীয় ওষুধ নিয়ন্ত্রক কর্তৃপক্ষ এবং রাজ্য পুলিশ যৌথভাবে ঘটনাটি তদন্ত করছে। প্রাথমিক তদন্তে দেখা গেছে, ওই সিরাপ উৎপাদন করেছে শ্রেসান ফার্মাসিউটিক্যালস নামে একটি স্থানীয় ওষুধ কোম্পানি। পুলিশ ইতিমধ্যে কোম্পানির মালিককে গ্রেফতার করেছে এবং সিরাপের সব স্টক বাজেয়াপ্ত করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং আন্তর্জাতিকভাবে বিপজ্জনক সিরাপ সতর্কতা গ্লোবাল অ্যালার্ট জারি করেছে। একই সঙ্গে ভারতের রপ্তানি নিয়ন্ত্রণ সংস্থাকে ওষুধ মান নিয়ন্ত্রণে আরও কঠোর হওয়ার নির্দেশ দিয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, ডাইইথিলিন গ্লাইকল নামক রাসায়নিকটি শরীরে প্রবেশ করলে কিডনি বিকল হয়ে যায়, যা শিশুদের ক্ষেত্রে মৃত্যুর কারণ হতে পারে। এটি মূলত ওষুধের দ্রাবক হিসেবে ভুলভাবে ব্যবহৃত হয়ে থাকে। আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।